তুমি জানো ভালোবাসা কাকে বলে? আমি প্রথম শিখেছিলাম তোমার চোখে তাকিয়ে। যেদিন প্রথম তোমার মুখটা দেখেছিলাম, সেদিন থেকেই বুঝেছিলাম আমি শেষ। কারণ কারো চোখে এমন শান্তি থাকে না, যে শান্তি আসলে এক ধরনের ঝড়ের আগমনী সুর। তুমি হাসলে আমার বুকের ভেতরে কেমন যেন আলো জ্বলে উঠত। সেই আলোয় আমি নিজের ছায়াটাও ভুলে গিয়েছিলাম। ভাবতাম ভাবতাম এটাই ভালোবাসা, এটাই বেঁচে থাকা। তুমি ছিলে আমার প্রতিদিনের সকাল, আমার প্রতিটি নিঃশ্বাসের অর্থ। তুমি ছিলে আমার নামের আগের কারণটা, আর আজ তুমি সেই নামটাই ভুলে গেছো। একটা সময় ছিল যখন তোমার একটা ভালো আছো এই প্রশ্নে আমি পুরো পৃথিবী ভুলে যেতাম। এখন আমি ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকি ফোনের দিকে, কিন্তু ওই ভালো আছো সেটা আর আসে না। তুমি কেমন করে পারলে? তুমি কেমন করে পারলে বলো এইভাবে ধীরে ধীরে দূরে যেতে? আমার প্রতিটা নিঃশব্দ আর্তনাদ শুনেও না শোনার ভান করতে? আমি তো কখনো তোমার থেকে সুখ চাইনি। চেয়েছিলাম শুধু একটু বোঝাপড়া, একটু পাশে থাকা, একটু ভালোবাসা। তুমি জানো তুমি কি জানো আমি এখনো তোমার নামটা লিখলে অটো কারেক্ট ঠিক করে দেয় না। আমার ফোনও যেন তোমার নাম ভুলতে শেখেনি এখনো। রাতগুলো এখনো কেমন জানি অচেনা লাগে। ঘুম আসে না, আসে শুধু স্মৃতির ঢেউ, যে স্মৃতি আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। সেই রাতগুলো মনে পড়ে তোমার, যখন তুমি বলেছিলে তুমি থাকলে পৃথিবীটাও ছোট লাগে। আজ মনে হয় আজ মনে হয় পৃথিবীটা এত বড় কেন? তোমার মতো একজন মানুষ চলে গেলে পুরো পৃথিবীটাই কেমন ফাঁকা লাগে। তুমি যদি জানো কতটা কষ্ট হয় কাউকে ছেড়ে যেতে, তাহলে হয়তো একটু থেমে যেতে। কিন্তু তুমি গেলে নীরবে, নির্দয়ভাবে, ঠিক যেমনভাবে কেউ দরজা বন্ধ করে দিয়ে চলে যায়। আর আমি তখনও দাঁড়িয়েছিলাম হাতটা বাড়িয়ে, ভেবেছিলাম হয়তো ফিরে দেখবে একবার। কিন্তু তুমি দেখলে না, তুমি শুধু চলে গেলে। এখনো চোখ বন্ধ করলে তোমার মুখটাই দেখি, তোমার হাসিটা, তোমার রাগ, তোমার অভিমান, সব দেখতে পাই। আর তারপর মনে পড়ে এই মুখটাই একদিন আমার দিকে ফিরেও তাকাবে না। তুমি বলেছিলে আমরা চিরকাল একসাথে থাকব। আমি বিশ্বাস করেছিলাম, মূর্খের মতো, বাচ্চার মতো, পাগলের মতো বিশ্বাস করেছিলাম তোমাকে। কারণ আমার কাছে ভালোবাসার মানে ছিল শুধু তুমি। কিন্তু এখন বুঝি ভালোবাসা মানে শুধু থাকা না, ভালোবাসা মানে অনেক সময় নিজের সব কিছু দিয়ে কাউকে ছেড়ে দেওয়া। যাকে ভালোবাসো তার সুখের জন্য নিজের ভেতরটা পুড়তে দেওয়া, যা আজ আমি করছি নিঃশব্দে, প্রতিদিন, প্রতিটা মুহূর্তে। আমি জানি তুমি এখনো হাসো, কথা বলো, হয়তো কারো সঙ্গে নতুন করে স্বপ্ন দেখছো। আর আমি এখনো সেই জায়গাতেই আটকে আছি, যেখানে থেকে তুমি শেষবার বলেছিলে ভালো থেকো। ভালো থেকো বলেছিলে, কিন্তু কিভাবে ভালো থাকবো তা তুমি বলে দাওনি। তুমি জানলে কি তোমার ওই একটা শব্দে আমার পুরো পৃথিবীটা ভেঙে গিয়েছিল? ভালো থাকা এতটা কঠিন হয় আমি আগে জানতাম না। ভালো থাকার ভান করতে করতে আমি এখন প্রচণ্ড ক্লান্ত। তবুও আমি চেষ্টা করি, প্রতিদিন সকালে আয়নায় নিজের চোখে তাকিয়ে বলি সব ঠিক আছে। কিন্তু চোখ বলে না, সব মিথ্যা। হ্যাঁ, আমি জানি আমি এখনো তোমাকে ভালোবাসি। হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি। হয়তো এটা ভুল, হয়তো এটা দুর্বলতা, তবুও সত্যি আমি তোমাকে ভালোবাসি। তোমাকে ভালোবেসে আমি নিজের অর্ধেক হারিয়েছি, নিজের জীবনটাকে শেষ করে ফেলেছি, কিন্তু সেই অর্ধেক হারানোর মধ্যেই আমি আসলে নিজেকে চিনেছি। তুমি জানো আমি কাঁদি না এখন আর। চোখের জল শুকিয়ে গেছে আমার কাঁদতে কাঁদতে। এখন শুধু একটা শূন্যতা আছে, যেটা তোমার নাম ধরে ডাকে, আর ফিরে উত্তর পাই না। তুমি ছিলে আমার গল্পের শেষ অধ্যায়, কিন্তু এখন বুঝি শেষ বলেই তো নতুন গল্প শুরু হয়ে যায়।
তুমি জানো, আমি এখনো অভ্যাস মতো তোমার নামটা লিখি কাগজে, তারপর আবারও কেটে দিই, বারবার কাটি, কিন্তু নামটা যেন কাগজের সঙ্গে সঙ্গে আমার বুকেও কেটে যায়। তোমার চলে যাওয়া মানে শুধু একটা সম্পর্কের শেষ না, ওটা ছিল আমার ভিতরকার আলোটা নিভে যাওয়া। আমি বুঝতে পারিনি কখন আমার হাসিটা ভান হয়ে গেল, অভিনয় হয়ে গেল, কখন আমার রাতগুলো শুধু নিঃশব্দ কান্নায় জমে থাকলো। তুমি যদি একবারও ফিরে তাকাতে, একবারও জিজ্ঞেস করতে তুমি কেমন আছো, আমি হয়তো ভেঙে পড়তাম, সব ভুলে আবার তোমার কাঁধে মাথা রাখতাম। কিন্তু তুমি সেটা চাওনি। তুমি চেয়েছিলে মুক্তি, আর আমি চেয়েছিলাম তোমার পাশে বন্দি থাকতে সারাটা জীবনের জন্য। কিন্তু তুমি তা চাওনি। তুমি চলে গিয়েছিলে নতুন আলোয়, আর আমি রয়ে গিয়েছিলাম পুরনো অন্ধকারে। তুমি জানো কষ্টটা কেমন জানি ধীরে ধীরে শরীরের অংশ হয়ে গেছে। যেভাবে নিঃশ্বাস নিতে হয় ঠিক সেভাবেই কষ্ট পাই এখন। রাতে ঘুম আসে না, মোবাইলের স্ক্রিনে তোমার পুরনো ছবিগুলো খুঁজি, ঘুরি, কখনো হাসি, আবার কখনো প্রচণ্ড কাঁদি। তুমি ছিলে আমার জীবনের কারণ। এখন আমি বেঁচে আছি শুধু অভ্যাসে, শুধু বেঁচে থাকতে হয় তাই বেঁচে আছি। একটা সময় ছিল তুমি যখন ফোন করতে, আমি হাসতে হাসতে দৌড়ে যেতাম নিরিবিলি জায়গায় কথা বলতে। এখন ফোন বাজে না, বাজলেও মনে হয় হয়তো ভুল নম্বর, কারণ আমার জন্য তো কেউ আর খোঁজ করে না, খোঁজ নেওয়ার আর কেউ নেই। তুমি জানো আমি তোমার প্রিয় গানগুলোও শুনি না এখন আর। শুনলেই বুকের ভেতরটা হু হু করে ওঠে। এক একটা লাইন মনে করিয়ে দেয় তুমি একদিন কতটা কাছের ছিলে, আর আজ কতটা দূরে চলে গেলে। তোমার সেই ভালো থেকো কথাটা আজও কানে বাজে। ভালো থেকো এই কথাটা আমার কানটাকে একেবারে বিধ্বস্ত করে দিয়েছে। যেভাবে কেউ শেষ বিদায়ে বলে, না কাঁদতে দেয় না শান্তি দেয়। তুমি হয়তো আজ নতুন কাউকে ভালোবাসো, তার চোখে তাকিয়ে হয়তো সেই হাসিটা দাও যেটা একদিন ছিল আমার জন্য। আমি রাগ করি না, সত্যি বলছি, শুধু কেমন একটা হালকা জ্বালা হয় বুকে, যেন কেউ ভেতর থেকে বলছে, এই তো তুমি শিখিয়েছিলে কেমন লাগে হারিয়ে যাওয়া। কখনো কখনো নিজেকেই প্রশ্ন করি, আমি কি সত্যিই এতটা অযোগ্য ছিলাম তোমার? আমি কি কম ভালোবাসতাম তোমায়? আমার ভালোবাসায় কি কোনো খামতি ছিল? তুমি কি একটু হলেও কখনো ভেবেছিলে আমার কথা? নাকি আমি শুধু একটা অধ্যায় ছিলাম তোমার জীবনের, যেটা তুমি শেষ করে নতুন পৃষ্ঠার খুলেছিলে অনায়াসে? তুমি জানো কষ্টের মধ্যে একটা অন্যরকম শক্তি থাকে। তুমি আমাকে ভেঙে দিয়েছো, কিন্তু সেই ভাঙা টুকরোগুলোর মধ্যেই আমি এখন বাঁচতে শিখেছি। তুমি শিখিয়েছো ভালোবাসা যতটা সুন্দর ততটাই নির্মম হতে পারে। তুমি শিখিয়েছো যাকে আমরা নিজের ভেবে নিই সে আসলে শুধু অতীতে হয়ে আসে জীবনে, থাকে কিছুদিন, তারপর গল্প শেষ করে চলে যায়, আর আমরা থেকে যাই গল্পের শেষ লাইন মুখস্থ করে। তুমি চলে যাওয়ার পর বুঝেছি ভালোবাসা মানে শুধু একসাথে থাকা না। ভালোবাসা মানে কাউকে ছেড়েও প্রতিদিন তার জন্য প্রার্থনা করা, কাউকে ভুলে গিয়েও তার স্মৃতির জন্য মন থেকে কাঁদা। তুমি জানো এখনো মাঝে মাঝে তোমার নামটা লিখে ডিলিট করে দিই, যেন নিজের মনে একটু সাহস আসে। কিন্তু ডিলিট দিলে কি সত্যি সত্যি মুছে যায়? মনের ক্যানভাস থেকে কি ডিলিট করা যায়? না, মুছে যায় না, মোছা যায় না। মুছে যায় শুধু আমাদের বিশ্বাস, আমাদের বিশ্বাস। রাতের আকাশটা দেখো, একবার দেখো রাতের আকাশটা, সেই চাঁদটা দেখছো, ওটা এক সময় আমাদের গল্পের সাক্ষী ছিল। তুমি বলেছিলে এই চাঁদ যদি কথা বলতে পারতো, বলতো আমাদের ভালোবাসা কত সত্যি। আজ আমি চাঁদ দেখলেই মনে হয় ওই চাঁদও আমাকে মিথ্যা বলেছিল। তুমি ছাড়া এখনো এখনো কিছুই ঠিক লাগে না। কফির স্বাদ বদলে গেছে, প্রিয় খাবারগুলোর স্বাদ বদলে গেছে, গানগুলো শুনলেই বুকটা ভারী ভারী লাগে, আর নিজের প্রতিফলন দেখলে মনে হয় এই আমি তো আর আগের আমি নই। তুমি বদলে দিয়েছো আমায়। হয়তো এটা তোমার কাছে একটা সিদ্ধান্ত ছিল, কিন্তু আমার কাছে এটা ছিল একটা যুদ্ধ।
নিজের ভেতরকার প্রতিটা টুকরো জোড়া লাগানোর যুদ্ধ। আর আজও সেই যুদ্ধ শেষ হয়নি। তবুও তবুও আমি তোমার জন্য কৃতজ্ঞ। হ্যাঁ, কৃতজ্ঞ। কারণ তুমি আমাকে ছেড়ে গিয়ে শিখিয়েছো নিজেকে ভালোবাসাও এক ধরনের মুক্তি। তুমি চলে গিয়েও আমাকে বুঝিয়েছো সবাই আমাদের মতো ভাবে না, সবাই আমাদের মতো অনুভব করে না। আজ আজ আমি আর তোমার জন্য কাঁদি না। আজ শুধু তোমার জন্য প্রার্থনা করি, যেখানে থাকো শান্তিতে থেকো। কারণ আমি এখন জানি ভালোবাসা মানে কাউকে নিজের কাছে টেনে রাখা না, ভালোবাসা মানে কাউকে তার মতো বাঁচতে দেওয়া। তুমি যদি কখনো ফিরে তাকাও, দেখবে আমি আর আগের মতো নই। আমার চোখে এখনো একটু কষ্ট আছে, কিন্তু তার ভেতরে আছে এক ধরনের শান্তি। তুমি আমায় হারিয়ে দিয়েছো, কিন্তু আমি নিজেকে খুঁজে পেয়েছি। তুমি জানো, একদিন আমি ঘুম থেকে উঠে দেখলাম তোমাকে আর খুঁজে পাইনি নিজের মধ্যে। না কষ্ট, না কান্না, শুধু একরকম নীরব শান্তি। যেন অনেকটা পথ হেঁটে এসে অবশেষে বসেছি একটু গাছের নিচে, যেখানে বাতাস কানে কানে বলে সব ঠিক হয়ে যাবে। সেদিন বুঝলাম আমি হারিনি, আমি হারাইনি। আমি শুধু তোমার উপস্থিতির প্রয়োজন থেকে মুক্ত হয়েছি। যাকে ভালোবাসতাম, ভালোবাসা বলতাম, আজ সেই ভালোবাসাটাই আমার ভেতরকার সাহস হয়ে গেছে। তুমি হয়তো এখন অন্য কারো সঙ্গে হাসো, অন্য কারো সঙ্গে গল্প করো, কিন্তু আমি আর তাতে কষ্ট পাই না। কারণ বুঝেছি ভালোবাসা মানে কারো ওপর মালিকানা নয়। ভালোবাসা মানে কারো সুখে হাসতে পারা, যদিও সেই সুখে আমার কোনো স্থান নেই। তুমি জানো তুমি জানো আমি এখন আর কারো জন্য কাঁদি না। কাঁদলে চোখ ভিজে যায়, কিন্তু মন শুকিয়ে যায়। আমি এখন মনকে জল দিই ভালোবাসা দিয়ে। আমি ভালোবাসা দিয়ে নিজের মনকে আবারও গড়ে তুলেছি। শিখেছি ভালোবাসা আসলে এক অভ্যাস, যাকে ভুলে যেতে নয়, বরং রূপ বদলাতে হয়। তুমি আমার ভেতরের ঝড়টা থামিয়ে দিলে যেদিন আমি নিজের ভেতরে শান্তি খুঁজে পেলাম। আমি এখন একা হাঁটতে পারি, একা চলতে পারি, নিজের ছায়ার সঙ্গে কথা বলতে পারি। আর প্রতিটা সূর্যোদয় দেখি এখন আমি বেঁচে আছি। তোমাকে ছাড়াও আমি সুন্দরভাবে বেঁচে আছি। তুমি জানো, একসময় ভেবেছিলাম তুমি ছাড়া বাঁচবো না, তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। এখন বুঝি আমি শুধু তোমার সঙ্গে থাকতে চেয়েছিলাম। কিন্তু আমার জীবন তো থেমে থাকার জন্য নয়, আমার জীবন চলার জন্যই তৈরি। তুমি চলে গিয়ে আমার গল্পে একটা ফাঁকা পৃষ্ঠার তৈরি করে গেছো। আর আমি সেই পৃষ্ঠারে আবারও লিখতে শুরু করেছি নিজের নতুন গল্প। লিখছি আমি নিজেকে ভালোবাসবো, আমি শান্তিতে থাকবো। তুমি যেভাবে আমাকে ফেলে গিয়েছিলে, সেই দিন আমি ভেঙে গিয়েছিলাম ঠিকই, কিন্তু আজ আমি কৃতজ্ঞ সেই ভাঙার জন্য। কারণ সেই ভাঙা টুকরোগুলোর মধ্যে দিয়েই আমি নিজের নতুন রূপ গড়েছি। তুমি যদি থাকতে, আমি হয়তো কখনো নিজের মূল্য বুঝতে পারতাম না। তুমি যদি না যেতে, আমি হয়তো কখনো নিজের দিকে তাকাতে শিখতাম না, নিজের ভালোটা বুঝতে শিখতাম না। তুমি চলে গিয়ে আমাকে নিজের ভেতরের ভালোবাসাটা চিনিয়ে দিয়েছো। তোমাকে ধন্যবাদ জানাই। আজ আমি নিজের দিকে তাকিয়ে হাসি, কারণ এখন আমি জানি যে মানুষ একা কাঁদতে পারে, সেই একা হেসে উঠতে পারে। যে মানুষ কাউকে হারিয়ে বেঁচে থাকতে পারে, সেই আসলে জীবনের মানে বোঝে। তুমি জানো, আমি এখনো তোমার জন্য প্রার্থনা করি, কিন্তু সেই প্রার্থনায় আর অভিমান নেই। সেখানে শুধু শুভেচ্ছা। তুমি যেন সুখে থাকো, তোমার চোখে যেন চিরকাল আলো থাকে। কারণ তোমাকে ভালোবেসে আমি কষ্ট পেয়েছি ঠিকই, কিন্তু তোমাকে ছেড়ে দিয়ে আমি শান্তি পেয়েছি। আজ আমি সত্যি মুক্ত। তোমার স্মৃতি আর আমার শৃঙ্খল নয়, ওগুলো এখন আমার কবিতা। তোমার নাম শুনলে চোখে জল আসে না, বরং মনে হয় এই মানুষটাই আমাকে গড়ে তুলেছিল। আমি আর তোমার প্রতীক্ষায় নেই, আমি এখন নিজের অপেক্ষায় আছি। যেদিন পুরোপুরি নিজেকে ভালোবাসতে পারবো, নিজেকে ক্ষমা করতে পারবো। তুমি জানো আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। তুমি কি জানো আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি? হ্যাঁ, একেবারে নিঃস্বার্থভাবে তোমাকে ক্ষমা করেছি। কারণ ক্ষমা মানেই ভুলে যাওয়া নয়, ক্ষমা মানে বোঝা নামিয়ে রাখা। আমি আমার মনের বোঝাটাকে নামিয়ে রেখেছি। তোমার প্রতি আমার আর কোনো ক্ষোভ নেই, কারণ তোমার দেওয়া কষ্টই আমাকে সত্যিকারের মানুষ বানিয়েছে। সত্যিই তোমার দেওয়া কষ্টই আমাকে আজ সত্যিকারের মানুষ বানিয়েছে। আজ আমি তোমাকে ছেড়ে দিলাম অভিমানে নয়, শান্তিতে।
রাগে নয়, মমতায় তোমাকে ছেড়ে দিলাম। আমি তোমাকে ছেড়ে দিলাম কারণ আমি বুঝেছি ভালোবাসা ধরে রাখা নয়, মুক্ত করার নাম ভালোবাসা। আমি তোমাকে ছেড়ে দিলাম যাও তুমি তোমার মতো থাকো। যাতে তুমি তোমার সুখ খুঁজে পাও আর আমি খুঁজে পাই আমার শান্তি। তুমি যেদিন চলে গিয়েছিলে সেদিন আমি ভেবেছিলাম সব শেষ হয়ে গেছে। কিন্তু আজ বুঝি সেই দিনই আসলে আমার নতুন জীবন শুরু হয়েছিল। তুমি ছিলে আমার গল্পের সবচেয়ে সুন্দর অধ্যায়। আর তোমাকে ছেড়ে দিয়েই আমি শেষ অধ্যায়টা লিখছি নিজের নামে। এখন আমি জানি ভালোবাসা কখনো মরে না, সে শুধু রূপ বদলায়। আজ তোমার প্রতি আমার ভালোবাসা নেই, কিন্তু তোমার জন্য একরকম কৃতজ্ঞতা আছে। কারণ তুমি আমায় শিখিয়েছ ভালোবাসা মানে শেষ নয়, নতুন শুরু। তুমি শুনেছ, তুমি শুনছো, তোমাকে ছেড়ে দিলাম। কিন্তু তোমার দেওয়া ভালোবাসা আমি রেখে দিলাম নিজের ভেতরে, নিজের শক্তি হিসেবে। তুমি এখনো আমার গল্পে আছো, কিন্তু আমি আর তোমার গল্পে নেই। এটাই আমার মুক্তি, এটাই আমার শান্তি। যাহ! তোমাকে ছেড়ে দিলাম।